পৃষ্ঠা ১১৪ Word notes and annotations. Stanza 1. Like a huge ... while men repose. Casuarina tree. The casuarina tree gets its name from the Latin word casuarius. Start bracket. Cassowary, a large bird from Australia's tropical forests, bracket closed. Because its branches resemble the cassowary bird's feathers, its leafless branches resemble, quote, giant horse tails, unquote. ক্যাসুয়ারিনা গাছের নাম ল্যাটিন শব্দ ক্যাসুয়ারিয়াস বন্ধনী শুরু। ক্যাসোয়ারি হল অস্ট্রেলিয়ার ক্রান্তীয় বনাঞ্চলের একটি বড় পাখি বন্ধনী শেষ থেকে এসেছে, কারণ এর ডালপালাগুলো ক্যাসোয়ারি পাখিটির পালকের মতো দেখায়। এর পাতাবিহীন ডালগুলো, কোট, বিশাল ঘোড়ার লেজের, আনকোট, মতো দেখায়। Our casuarina tree. The poem is about the beautiful casuarina tree in the poet's garden at Bagmari, where she spent her childhood. কবিতাটি বাগমারিতে কবির বাগানে, যেখানে তিনি তাঁর শৈশব অতিবাহিত করেছিলেন, সেখানে অবস্থিত সুন্দর ক্যাসুয়ারিনা গাছকে নিয়ে লেখা। পাইথন, এ লার্জ স্নেক, ময়াল সাপ, অজগর। ওয়াইন্ডিং, টুইস্টিং, কয়েলিং, পাক খাওয়া, ঘোরানো। রাগেড, রাফ, আনইভেন, এবড়োখেবড়ো, খসখসে। দ্য রাগেড ট্রাঙ্ক. The rugged trunk with deep marks symbolizes the long existence and resilience of the casuarina tree. ক্যাসুয়ারিনা গাছটির গভীর দাগসহ অমসৃণ গুঁড়ি তার দীর্ঘ অস্তিত্ব এবং সহনশীলতার প্রতীক। ইনডেন্টেড, মার্কড উইথ কাটস অর ইমপ্রেশনস, খাঁজ কাটা। সামিট, টপ, পিক, চূড়া, শীর্ষ, শিখর। ক্রিপার, এ ক্লাইম্বিং প্লান্ট, লতানো গাছ। গ্যালান্টলি, ব্রেভলি, স্প্লেন্ডিডলি, সাহসিকতার সঙ্গে, গৌরবের সঙ্গে। দ্য জায়ান্ট. The casuarina tree appears like a giant wearing a scarf. The poet has personified the tree as a giant. ক্যাসুয়ারিনা গাছটিকে একটি স্কার্ফ বা উত্তরীয় পরা দৈত্যের মতো দেখায়। কবি গাছটির ওপর ব্যক্তি সত্তা আরোপ করেছেন, তাকে একটি দৈত্য বলে। স্কার্ফ, এ পিস অফ ফ্যাব্রিক worn around the neck or shoulders. স্কার্ফ, চাদর, উত্তরীয়। বন্ধনী শুরু, সাহিত্যে ব্যবহৃত, বন্ধনী শেষ। But gallantly the giant wears the scarf. The tree has proudly worn the creeper like a scarf, symbolizing its strength. গাছটি গর্বের সঙ্গে লতানো গাছটাকে স্কার্ফের মতো পড়েছে, এটি তার শক্তির প্রতীক। ক্রিমসন, ডিপ রেড, রক্তের মতো লাল, গাঢ় লাল। ক্লাস্টার্স, গ্রুপস, বাঞ্চেস, থোকা, গুচ্ছ। বাউজ, ব্রাঞ্চেস অফ এ ট্রি, শাখা, ডাল। ডার্কলিং, ইন দ্য ডার্ক, অন্ধকারে, আঁধারে। সাং, ডার্কলিং ফ্রম আওয়ার ট্রি, while men repose. This means that the song is heard at night when it is dark, suggesting how the tree offers comfort even in the darkness. এই কথাটির অর্থ হল গানটি রাতে শোনা যায় যখন অন্ধকার বিরাজমান থাকে, যা বোঝায় যে গাছটি অন্ধকারেও সান্ত্বনা প্রদান করতে থাকে। The line carries a romantic flavor.
It reminds us of the famous poem, quote, Ode to a Nightingale, unquote, written by John Keats. এই পংক্তিটি একটি রোমান্টিক অনুভূতি বহন করে। এটি জন কিটসের বিখ্যাত কবিতা ওড টু এ নাইটিঙ্গেলের কথা আমাদের মনে করিয়ে দেয়। রিপোজ, রেস্ট, ট্র্যাঙ্কুইলিটি, বিশ্রাম, নিদ্রা। স্ট্যান্জা 2, when first ... snow enmasked. Casement, a window that opens on hinges, janala. Delighted, filled with pleasure, anondito, sukhi. Crest, the top part of something, chura, shirsho. Baboon, a large monkey found in Africa and Arabia, baboon, banor. Puny, small and weak, khudro durbal. Offspring, children or young ones of an animal, সন্তান, বংশধর, শাবক। Kokilas, quails, a type of bird, a cuckoo of the genus Kokil. Pastures, grassy field for animals to graze, charon bhumi. Hor, grey or white with age, prachin dhushar. The poet uses the word hor to highlight the tree's wisdom gained through decades of experience. কবি হোর শব্দটি ব্যবহার করে গাছটির জ্ঞানকে তুলে ধরেছেন, যা বহু দশক ব্যাপী অভিজ্ঞতা থেকে অর্জিত হয়েছে। ভাস্ট, ভেরি লার্জ, বিশাল। এনমাস্ট, gathered together in a large quantity, stupikrito. Stanza 3, but not because ... land may reach magnificence, grandeur, beauty, mohima, soundarjo. Dear, cherished, beloved, priyo. Casuarina, a type of evergreen tree, এক প্রকার চিরসবুজ গাছ। Beneath, under, নিচে। Companions, friends, সহচর, সঙ্গী। Intense, deep, strong, গভীর, তীব্র। পৃষ্ঠা 115। Blent, blended, mixed, মিশ্রিত। Dirge like, resembling a mournful song, শোক গীতের মতো। Murmur, soft, indistinct sound, ক্ষীণ শব্দ, গুঞ্জন। Dirge like murmur. Dirge like murmur refers to a low, mournful sound reminiscent of a funeral song or lament. In the poem, it symbolizes the somber and melancholic tone of the tree's whispers, evoking a sense of loss with the passage of time. এই কথার অর্থ হল অস্ফুট ও শোকার্ত আওয়াজ, যা শোক গীতি বা বিলাপের মতো শোনায়। কবিতায় এটি গাছের শোকার্ত কণ্ঠস্বরকে তুলে ধরে, যা সময়ের প্রবাহে হারানোর একটি অনুভূতি সৃষ্টি করে। Shingle beach, a beach covered with small pebbles, নুড়ি পাথরে ঢাকা সৈকত। Like the sea breaking on a shingle beach, the dirge-like murmur of the casuarina tree resembles the gentle, rhythmic sound of waves breaking on a pebble beach. It evokes a melancholic yet soothing atmosphere. ক্যাসুয়ারিনা গাছের শোক গীতের মতো গুঞ্জন নুড়ি পাথরের ওপর এসে পড়া ঢেউয়ের মৃদু ছন্দময় শব্দের মতো শোনায়। এটি এক ধরনের শোকাবহ এবং সান্ত্বনাদায়ক আবহ তৈরি করে। ল্যামেন্ট, an expression of sorrow, বিলাপ। ইরি, strange and frightening, ভুতুড়ে, অদ্ভুত। হ্যাপলি,
by chance, সম্ভবত, unknown, unfamiliar, অজানা. Stanza 4, unknown, yet, native clime, well known, familiar, widely recognized, সুপরিচিত. Eye of faith, a deep, intuitive perception that goes beyond physical sight, এক গভীর ও অন্তর্দৃষ্টিপূর্ণ উপলব্ধি যা বাহ্যিক দৃষ্টির সীমা অতিক্রম করে. It refers to the poet's ability to recognize the true significance of the tree, not just as a natural object, but as a powerful emblem of memory, love and endurance. এটি কবির সেই অন্তর্দৃষ্টি বোঝায় যা গাছটিকে শুধু একটি প্রাকৃতিক বস্তু হিসেবে নয়, বরং স্মৃতি, ভালোবাসা এবং সহনশীলতার এক গভীর প্রতীক হিসেবে উপলব্ধি করতে সক্ষম. Unknown, yet well known to the eye of faith, the casuarina tree, while seemingly ordinary or unknown to others, holds deep personal significance to the poet. It symbolizes her fond memories, love for nature, and a strong spiritual connection to her lost siblings, making it well known to her heart and the eye of faith. It symbolizes her fond memories, love for nature, and a strong spiritual connection to her lost siblings, making it, quote, well known, unquote, to her heart and the, quote, eye of faith, unquote. ক্যাসুয়ারিনা গাছটি অন্যদের কাছে সাধারণ বা, কোট, অজানা, আনকোট মনে হলেও কবির কাছে এটি এক গভীর ব্যক্তিগত তাৎপর্য বহন করে. এটি তাঁর মধুর স্মৃতি, প্রকৃতির প্রতি ভালোবাসা এবং স্বর্গত ভাই বোনের সঙ্গে এক অন্তরঙ্গ আধ্যাত্মিক বন্ধনের প্রতীক, যা তাঁর হৃদয় আর, কোট, বিশ্বাসের চোখ, আনকোট, এ, কোট, চিরপরিচিত, আনকোট, ও প্রিয়. ওয়েল, এ ক্রাই অফ সরো, বিলাপ. শেল্টার্ড বে, এ প্রোটেক্টেড কোস্টাল এরিয়া, সুরক্ষিত উপসাগর. স্লাম্বার্ড, স্লেপ্ট, ঘুমিয়েছিল. ওয়াটার রেথ, এ মিথিক্যাল স্পিরিট অফ ঘোস্ট অ্যাসোসিয়েটেড উইথ ওয়াটার, জল আত্মা বা জল কন্যা. ক্লাসিক শোর, হিস্টোরিক্যালি অর কালচারালি সিগনিফিক্যান্ট কোস্ট লাইন, ঐতিহ্যবাহী সমুদ্র তট. ট্রান্সড, ইন এ ডেজ, spellbound, ঘোরে আচ্ছন্ন. Here the earth is metaphorically described as being in a deep unconscious state devoid of dreams. It also suggests that the speaker is deeply absorbed in memories and contemplation. She becomes lost in a reflective, almost spiritual state while recalling the tree and the memories connected to it. এখানে পৃথিবীকে রূপকাত্মকভাবে এক গভীর অচেতন অবস্থায় বর্ণনা করা হয়েছে, যেখানে কোনো স্বপ্নের অস্তিত্ব নেই. ট্রান্সড শব্দটি নির্দেশ করে যে বক্তা স্মৃতি এবং চিন্তায় গভীরভাবে মগ্ন হয়ে আছেন. তিনি গাছ এবং তার সাথে জড়িত স্মৃতিগুলি মনে করতে করতে এক ধরনের চিন্তাশীল, প্রায় আধ্যাত্মিক অবস্থায় চলে যান. ড্রিমলেস সুন, unconscious state without dreams, স্বপ্নহীন অবচেতনা, স্বপ্নহীন নিস্তব্ধতা. Quote, dreamless soon, unquote, portrays the earth in a silent, motionless state beneath the moonlight, intensifying the poem's mystical and serene atmosphere. এই কথাটি চাঁদের আলোয় পৃথিবীর নীরব ও স্থির অবস্থায় শুয়ে থাকার বর্ণনা দেয়,
যা কবিতার আধ্যাত্মিক এবং প্রশান্তিপূর্ণ পরিবেশকে আরও গভীরতা প্রদান করে। মিউজিক রোজ, দ্য মিউজিক অফ দ্য সোল অ্যাওয়েকেন্ড, অন্তরের সুর জেগে উঠল। ইনার ভিশন, স্পিরিচুয়াল অর মেন্টাল ইমেজারি, অন্তর্দৃষ্টি। ফর্ম সাবলাইম, এলিভেটেড অ্যান্ড ইন্সপায়ারিং শেপ, মহিমান্বিত রূপ। হ্যাপি প্রাইম, জয়ফুল ইউথফুল ডেজ, শৈশবের সুখের দিন। নেটিভ ক্লাইম, হোমল্যান্ড, স্বদেশের আবহ। স্ট্যান্জা 5, therefore I feign ... oblivion's curse. feign, gladly, willingly, স্বেচ্ছায় বা আনন্দের সঙ্গে। consecrate, to dedicate, নিবেদিত করা। lay, a lyric poem, গীতি কবিতা। honor, respect or admiration, সম্মান। blessed sleep, eternal rest, মৃত্যুর প্রশান্তি। for I, forever, চিরকাল। repose, rest or peace, বিশ্রাম। পৃষ্ঠা 116। Borrowdale is a valley near Keswick in Cumbria's Lake District, known for its picturesque natural landscapes and famous trees. Wordsworth wrote about it in his poem, quote, "Yew Trees," unquote, which inspired Toru Dutt's theme. বড়োডেল হল ক্যামব্রিয়ার লেক ডিস্ট্রিক্টে কেসউইকের কাছে অবস্থিত একটি উপত্যকা, যা তার মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য ও বিখ্যাত গাছগুলির জন্য পরিচিত। ওয়ার্ডসওয়ার্থ তাঁর ইউ ট্রিজ নামক কবিতায় এটি নিয়ে লিখেছেন, যা তরু দত্তের কবিতার বিষয়কে অনুপ্রাণিত করেছিল। ডেথলেস ট্রিজ, ইমমর্টাল ট্রিজ, অমর বৃক্ষ। অফুল ব্রাঞ্চেস, impressive or fearsome, awful branches, impressive or fearsome boughs, ভয়ঙ্কর বা বিশাল শাখা। lingered pale, remained weak or faint, ম্লানভাবে দাঁড়িয়েছিল, দুর্বল হয়ে দাঁড়িয়েছিল। fear, terror, ভয়। trembling hope, an uncertain but vibrant hope, trembling in the conflict between fear and expectation, এক অনিশ্চিত কিন্তু প্রাণবন্ত আশা, যা ভীতি ও প্রত্যাশার দ্বন্দ্বে কাঁপতে থাকে। fear, trembling hope and death. These feelings represent the poet's struggle with personal loss, especially the loss of loved ones and life's ongoing challenges. They highlight the poet's emotional turmoil, showing the complexities of grief, memory, and the passing of time. এই অনুভূতিগুলি কবির অপূরণীয় ক্ষতি, বিশেষ করে তাঁর প্রিয়জনদের মৃত্যু এবং জীবনের কঠিন সংকট ও সংগ্রামকে প্রকাশ করে। এগুলি কবির মানসিক অশান্তিকে তুলে ধরে, যা শোক, স্মৃতি এবং সময়ের অনিবার্য প্রবাহের জটিলতাকে ফুটিয়ে তোলে। বাংলা লিপিতে পাঠ। Like a huge python winding round and round, the rugged trunk indented deep with scars, up to its very summit near the stars, a creeper climbs, in whose embraces bound no other tree could live. But gallantly the giant wears the scarf, and flowers are hung in crimson clusters all the boughs among, whereon all day are gathered bird and bee, and oft at nights the garden overflows with one sweet song that seems to have no close,
sung darkling from our tree, while men repose. বঙ্গানুবাদ। এক বিশাল ময়াল সাপের মতো পাক খেয়ে খেয়ে এবড়ো খেবড়ো গাছের গুঁড়ি বেয়ে, যে গুঁড়িতে গভীর ক্ষতচিহ্ন আঁকা, একেবারে তার চূড়া পর্যন্ত আকাশের তারাদের কাছে এক লতা উঠে গেছে, যার শক্ত আলিঙ্গনে বাঁধা পড়ে অন্য কোনো গাছের পক্ষে বাঁচা অসম্ভব। তবুও সাহস ভরে দৈত্যাকার গাছটি সেই লতার স্কার্ফ পরে আছে, আর ফুলগুলো ঝুলে আছে লাল লাল থোকায় তার শাখায় শাখায়। সেখানে সারাদিন ভিড় জমায় পাখি আর মৌমাছিরা, আর রাতে প্রায়শই সারা বাগান ভরে ওঠে এক মধুর সুরে, যে সুর যেন শেষ হয় না। অন্ধকারে সেই সুর ভেসে আসে আমাদের গাছ থেকে, যখন মানুষ নিদ্রায় মগ্ন। পৃষ্ঠা 117, বাংলা লিপিতে পাঠ। When first my casement is wide open thrown at dawn, my eyes delighted on it rest. Sometimes, and most in winter, on its crest a grey baboon sits statue-like alone, watching the sunrise, while on lower boughs his puny offspring leap about and play. And far and near kokilas hail the day, and to their pastures wend our sleepy cows, and in the shadow on the broad tank cast by that hoar tree, so beautiful and vast, the water lilies spring like snow enmassed. বঙ্গানুবাদ। যখন ভোরে জানালাটি প্রথম খুলে যায়, আমার উৎফুল্ল দৃষ্টি স্থির হয়ে যায় তার ওপর। কখনো কখনো এবং শীতের অধিকাংশ সময়েই তার চূড়ার ওপরে একটি ধূসর বেবুন মূর্তির মতো একা বসে থাকে, সূর্যোদয়ের দিকে চেয়ে, আর নিচের ডালপালায় তার পুঁচকে ছানারা লাফায় আর খেলা করে। কাছে দূরে কোকিলেরা দিনের আগমন ঘোষণা করে। ঢুলতে থাকা গরুগুলি চারণভূমির দিকে হাঁটতে থাকে। সেই বিশাল পুকুরের জলে গাছের ছায়া পড়ে। সেই প্রাচীন বিশাল এবং সুন্দর গাছটির ছায়ায় সাদা শাপলা ফুলগুলি ফোটে জমে থাকা বরফের মতো। But not because of its magnificence. Dear is the casuarina to my soul. Beneath it we have played, though years may roll. O sweet companions, loved with love intense, for your sakes, shall the tree be ever dear. Blent with your images, it shall arise in memory, till the hot tears blind mine eyes. What is that dirge-like murmur that I hear, like the sea breaking on a shingle beach? It is the tree's lament, an eerie speech, that haply to the unknown land may reach. কাছে কিন্তু তার মহিমার জন্য নয়। এই ক্যাসুয়ারিনা গাছ আমার হৃদয়ে তেমন প্রিয়। এই গাছের নিচে আমরা খেলা করেছি বছর গড়িয়ে গেলেও। হে প্রিয় সঙ্গীরা, যাদের গভীর ভালোবাসায় ভালোবেসেছি, তোমাদের জন্য গাছটি চিরকাল প্রিয় হয়ে থাকবে। তোমাদের স্মৃতির সঙ্গে মিশে এটি মাথা তুলে দাঁড়াবে, জেগে থাকবে আমার স্মৃতিতে যতক্ষণ না উষ্ণ অশ্রুধারা আমার দৃষ্টিকে ঝাপসা করে দেয়। কি সেই শোকার্ত গুঞ্জন যা আমি শুনছি, যেন সমুদ্রের ঢেউ এসে আছড়ে পড়ছে কাঁকর বিছানো তীরে।
এটি গাছটির বিলাপ, এক রহস্যময় ভাষা, যা হয়তো পৌঁছে যাবে অজানা কোনো দেশে। Unknown yet well known to the eye of faith. Ah, I have heard that wail far, far away, in distant lands, by many a sheltered bay, when slumbered in his cave the water wraith, and the waves gently kissed the classic shore of France or Italy beneath the moon, when earth lay tranced in a dreamless swoon, and every time the music rose, before mine inner vision rose a form sublime. Thy form, O tree, as in my happy prime, I saw thee in my own loved native clime. Therefore I fain would consecrate a lay unto thy honour, tree, beloved of those who now in blessed sleep for aye repose, dearer than life to me, alas, were they. Mayst thou be numbered when my days are done with deathless trees, like those in Borodale, under whose awful branches lingered pale coat, fear, trembling hope, and death the skeleton, and time the shadow. Unquote. And though weak the verse that would thy beauty fain, oh, fain rehearse, may love defend thee from oblivion's curse. And though weak the verse that would thy beauty fain, oh, fain rehearse, may leave defend me, may love defend thee from oblivion's curse. বঙ্গানুবাদ। অপরিচিত তবু বিশ্বাসের চোখে অতি পরিচিত। আমি সেই বিলাপ শুনেছি বহুবার, দূর থেকে, বহু দূর থেকে, সুদূর দেশে, শান্ত উপসাগরের ধারে, যখন জলদৈত্য তার গুহার নিদ্রায় মগ্ন, আর ঢেউগুলো যখন আলতো করে চুম্বন করে যায় ফ্রান্স বা ইটালির ঐতিহাসিক তটরেখাকে, চাঁদের নরম আলোয় যখন পৃথিবী ডুবে যায় এক স্বপ্নহীন মোহাচ্ছন্নতায়, প্রতিবার সেই সুর যখন ভেসে উঠেছে আমার অন্তর্দৃষ্টিতে, ভেসে উঠেছে এক মহান রূপ। হে গাছ, তোমার রূপ যেমন আমি দেখেছিলাম আমার প্রিয় মাতৃভূমিতে, আমার আনন্দময় শৈশবে, তাই আমি উৎসর্গ করতে চাই এক গীতি কবিতা। হে গাছ, তোমার সম্মানে, তুমি তো প্রিয় ছিলে তাদের কাছে যারা এখন চিরকালীন শান্তিতে বিশ্রাম নিচ্ছে, যারা আমার জীবনের থেকেও প্রিয় ছিল, হায় তারা এখন নেই। যখন আমারও দিন শেষ হবে তখন তুমি যেন গণ্য হও অমর গাছদের মাঝে, বড়ডেলের সেই মহিমান্বিত গাছদের মতো, যাদের ভয়াল শাখার নিচে ম্লান হয়ে দানা বেঁধেছিল কোট, ভয়, কাঁপতে থাকা আশা, আর মৃত্যু, কঙ্কালের ছায়া এবং সময়ের অন্ধকার প্রতিফলন। আনকোট। যদিও আমার কবিতা তোমার সৌন্দর্য যথাযথভাবে তুলে ধরতে সক্ষম নয়, তবুও ভালোবাসা যেন তোমাকে রক্ষা করে বিস্মৃতির অভিশাপ থেকে।